ধীরে ধীরে সবার অপ্রিয় হয়ে যাচ্ছি। জীবনে অনেক মানুষ হারিয়ে যাচ্ছে। ফ্যামিলির সবচেয়ে বড় বোঝা হয়ে দাঁড়িয়েছি। আমার কোথায় সুখ, কোথায় দুঃখ, সেটার কোনো কারণ খুঁজে পাচ্ছি না। নিজের জীবনটা একেবারে অগোছালো। হয়তো একদিন ঘুরে দাঁড়াবো, নয়তো না ফেরার দেশে চলে যাব। ফ্যামিলি প্রবলেম, পার্সোনাল প্রবলেম, নানান প্রবলেমে ভরা আমার লাইফ। আমি সত্যি খুব ক্লান্ত এত প্রবলেমের সাথে প্রতিদিন লড়াই করতে করতে।